হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার তরফে জানাচ্ছি সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তো আজকে কোনো ব্লগ নিয়ে আসিনি, আজকে নিয়ে আসছি ইটিং শো। তো আমি একা ইটিং শো করবো। তো কী কী থাকছে মেনু সেটা তোমাদেরকে বলে দিই। আর সাইডে চলছে ফ্যান। তো প্রচণ্ড গরম, তার এখন হচ্ছে দুপুর টাইম, দুপুর বাজে 1টা। তো আমি 1টার সময় শোটা করছি। একজনের পিছনে ফ্যানটা চালিয়ে নিয়েছি, ওটা একটু ম্যানেজ করে নিও। আর চলো মেনু কী কী রয়েছে দেখো। মেনু রয়েছে এই যে আলু করলা ভাজা কাসন সঙ্গে, আর রয়েছে শসা, আর রয়েছে এখানে হচ্ছিল মাটন। এই যে মাটন তো অনেকে দেখাতে পাচ্ছি না, এই যে রয়েছে। চলো স্টার্ট করা যাক। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো, ঠিক আছে? আর ভিডিও দেখার আগে প্লিজ একটা আগে লাইক দিয়ে দিও। তো শুরু করা যায়। এই গরমে আলু করলা ভাজা ভালোই লাগে খেতে, সঙ্গে একটু কাসন নিয়ে নিয়েছি। যে গরম পড়েছে, একটু ঠান্ডা গরম জল মিলিয়ে নিয়েছি এই যে মগ নিয়ে। জলটা খাই বেশ শান্তি হলো। ভাতের থেকে জলটাই ভালো লাগছে খাইতে, আবার জল খাইতে ইচ্ছা করতে যায়। ফ্যান চলছে তাও গরম লাগতেছে। আমি একটু ঝটপটই খাই, বেশি আস্তে আস্তে খাইতে পারি না। যখন খাইতে বসি তাড়াতাড়ি খেয়ে উঠে পড়ি। অনেকে হয়তো না ডিম করে খাবে, ওই খাওয়াটা আমার পছন্দ হয় না। যখন খেতে বসি তো একদম খেয়ে উঠে পড়ি। তো আমার আলু করলা ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে। তখন এই মটনটা ঢেলে নিব।
দারুণ টেস্ট হয়েছে মটনটা, সত্যি বলছি তোমাদেরকে, মানে মিথ্যা কথা বলছি না, সত্যি বলছি দারুণ টেস্ট হয়েছে। যেরকম ঝাল লবণ চবণ একদম পারফেক্ট হয়েছে খেতে। জমে গেছে একদম। সবটা ঢেলে নিলাম তরকারি আমি, এই দেখো বাটি। সব তরকারি ঢেলে নিলাম। বড় একটা আলু, এই যে মাটন একটা খাওয়া গেছে, এই যে মাটনের মেটো, আর একটা মাটনের পিস। তো চলো শুরু করা যাক। সঙ্গে লেবু নিই, লেবুটা আমার তো অত পছন্দ করি না। লেবু ছিল অবশ্য, লেবুটা নেই। বাজবা না না, তো দু ছেলেকে খেতে দিয়েছি, খেতে দিয়ে আমি খাচ্ছি। উঠে নাও। মটনটা কেমন হয়েছে বাবা? ভালো হয়েছে না? আমার কিন্তু পছন্দ হয়েছে, খুব ভালো হয়েছে। তরকারি উঠাই নিতে পারবা? উঠে নাও, আমার তো খাচ্ছি। ওই যে পিসার করে ঢাকনাটা খুলে উঠে নাও। হাতে আছে। ফ্যানটা চালায় নিয়েছি বলে রক্ষা পেলাম, নাহলে গরমে একদম সে অবস্থা খারাপ হয়ে যেত। হ্যাঁ তো না, দাদাকে দিয়ে দেবো। বাজলে না? থালা পরিষ্কার হয়েছে তো?
নাও আমি দিতে পারবো। দেখো একদম ফিনিশ, সব কিছু কমপ্লিট খাওয়া চেটে মোটে একদম খেয়ে নিয়েছি। পেট একদম হাউসফুল, সেই খাওয়া হলো। তো চলো আজকে ভিডিও পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলে দেবো না, ঠিক আছে? তো দেখা হবে পরে নেক্সট কোনো ভিডিওতে। তো আজকের মতন টাটা।